আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে মাত্র একটি ফ্রিজের রিভিউ করে দেখাবো। একটি এলজি ফ্রিজের রিভিউ করে দেখাবো। এর সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এর দাম বলে দেব। মাত্র 3.5 মিনিটের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই ফ্রিজটি সম্পর্কে ভালো করে জানতে পারবেন। এর কত টাকা দাম, সে দামও জানতে পারবেন, কত টাকা ডিসকাউন্ট পাবেন, সম্পূর্ণ জানতে পারবেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আমি ফ্রিজটির বডিটা আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটি কালার, এলজি ফ্রিজ, চমৎকার একটি কালার। এই যে দেখতে পাচ্ছেন উপরের যে দরজাটা আমি খুললাম, আর উপরে হচ্ছে ডিপ সাইড। ভিউয়ার্স, উপরে হচ্ছে ডিপ সাইড। এই হচ্ছে দরজার সাথে একটি আর নিচে আরেকটি, মোট দুটি দরজার সাথে তাক পেয়ে যাবেন। আর এই হচ্ছে ডিপ সাইড, দেখেন বেশ বড় সড়ো। এই হচ্ছে আইস মেকার, আপনাদেরকে আমি ধরে ধরে দেখাচ্ছি। আইস মেকার, এই যে সিস্টেমটা খুব সুন্দর মতন করা আছে। আর এই হচ্ছে ফ্রিজের ইনফরমেশন। দর্শক, আপনারা একটু পুশ করে দেখে নেবেন। তারপর আমি এই ফ্রিজের যত ইনফরমেশন, যতটুকু আপনাদেরকে দিতে পারি মুখে বলে দেই। এই ফ্রিজটি হচ্ছে 308 লিটারের একটি ফ্রিজ। এই ফ্রিজের মডেল হচ্ছে GLC 322 এবং এই ফ্রিজের দাম হচ্ছে 69,000 টাকা। আপনারা এই 69,000 টাকার উপরে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। এই যে চমৎকার একটি ডিজাইনের ডিপ সাইড, সুন্দর একটি ডিজাইন করা আছে ডিপ সাইডে। আর এই হচ্ছে নর্মালের যে সাইড, নর্মালের দরজাটা আমি খুললাম, আপনাদেরকে দেখাচ্ছি। দরজার সাথে কয়টি তাক আছে, উপরে ছোট ছোট দুপাশে দুটি তাক, আর নিচে একটি, তার নিচে আরেকটি, তার নিচে মনে হয় আরও একটি, মোট 3টি তাক আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজের সাথে। দর্শক, এই শোরুমটির অ্যাড্রেসটি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ফোন নাম্বারটিও দিয়ে দেবো। আপনারা চাইলে এখান থেকে একটি ফ্রিজ নিতে পারেন। এ হচ্ছে নর্মাল সাইড। দর্শক, দেখতে পাচ্ছেন একদম নিচে একটি ড্রয়ার পেয়ে যাবেন, বেশ বড় সড়ো একটি ড্রয়ার। এটি হচ্ছে ফ্রেশ জোন, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল রাখার জন্য। আপনারা এখানে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল রাখতে পারবেন। বেশ বড় সড়ো একটি ড্রয়ার। এই নিচে ড্রয়ারটার উপরে একটি তাক, তার উপরে আরেকটি তাক, অনেক বড় সড়ো, অনেক কিছুই এখানে রাখতে পারবেন। তার উপরে যে 3 নাম্বার তাকটি, সেটি আরও বড়। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ডিজাইন সম্পর্কে আমি কিছু বললাম না, আপনারাই দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন। দর্শক, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। যেখানে যেখানে ইনফরমেশন আছে, দরকার হয় আপনারা একটু পুশ করে দেখে নেবেন। আর আমি তো মুখে বলেই দিলাম, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজটিতে। দর্শক, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।